বন্ধুরা আজকে আলোচনা করব আসাম রাইফেল থেকে আসা একটি নতুন নোটিফিকেশন নিয়ে। এই নোটিফিকেশনটা যে পাবলিশ করা হয়েছে 27 জানুয়ারি 2022-এ পাবলিশ করা হয়েছে। বন্ধুরা এই যে নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে এটা ভর্তি সম্বন্ধিত একটা নোটিফিকেশন, যেটা আমি তোমাদেরকে একটু পরে বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে প্রথম লেখা রয়েছে ফ্রেশ শিডিউল অফ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট পিএসটি, Physical Efficiency Test PET, Trade Skill Test TT, and Written Test for Assam Rifle Technical and Tradesmen Recruitment Rally 2021 to 2022। বন্ধুরা এটার মানে হচ্ছে 2021 থেকে 22-এ যে একটা ভর্তির বিজ্ঞপ্তি বের করা হয়েছিল আসাম রাইফেলের পক্ষ থেকে, যেখানে টেকনিক্যাল এবং ট্রেডম্যান পোস্টে লোক নিয়োগ করতে গিয়েছিল 1200-1250 মতন প্রায়। সেই রিক্রুটমেন্টটা কিছুদিন আগে কিন্তু র্যালিগুলি হওয়ার কথা ছিল। এখানে দেখো ডেটগুলি দেওয়া রয়েছে। আসামের মধ্যে যে সেন্টারটা রয়েছে ARTCNS দীপু, সেখানে কুকগুলি নিয়োগ করতে যাচ্ছিল। সেই ডেটটা ছিল 20 জানুয়ারি 2022। বন্ধুরা এই যে ডেটগুলি দেওয়া রয়েছে এই ডেটগুলি র্যালিটা পোস্টপোন করে দেওয়া হয়েছিল। এখানে যে ডেটটা দেওয়া রয়েছে আর র্যালিটা দেওয়া রয়েছে, এই ডেটে এই স্থানগুলিতে যে র্যালিটা হওয়ার কথা ছিল সেটি কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে। বন্ধুরা পোস্টপোন করার পর নতুন একটা ফ্রেশ ডেট দেওয়া হয়েছে। এই ডেটে কিন্তু র্যালিগুলি করানো হবে। 3 নম্বরে বলা হয়েছে যে নতুন যে র্যালিটা হবে সেটা 8 মার্চ 2022 থেকে শুরু হবে। কোথায় হবে সেই স্থানটা কিন্তু এখানে দিয়ে রয়েছে। সেম স্থানে কিন্তু হবে, এখানে শুধুমাত্র ডেটগুলি চেঞ্জ করে দেওয়া হয়েছে। বন্ধুরা তোমাদের মধ্যে থেকে যারা এই র্যালিটা দিয়েছিলে, র্যালিতে অংশগ্রহণ করেছিলে, যাদের র্যালিটা পোস্টপোন করে দেওয়া হয়েছিল, তোমাদের জন্য একটা ভালো খবর এসেছে। সেই খবরটা হচ্ছে এই ডেটে কিন্তু তোমাদের সেম র্যালিগুলি করানো হবে। যার এক্সাম বাকি ছিল তার এক্সাম হবে, যার ফিজিক্যাল বাকি ছিল তার ফিজিক্যাল হবে। বন্ধুরা এই সম্পর্কে তোমাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু বাকি ডিটেলসগুলি তোমরা পেতে পারো। তাহলে বন্ধুরা আজকে আলোচনা করলাম আসাম রাইফেল থেকে আসা নতুন নোটিফিকেশনটা নিয়ে। বন্ধুরা আজকের জন্য এতটুকু রাখছি। জয় হিন্দ, জয় ভারত।